নেবো আমি একটা মজা নেও নেও ভালো লাগে ভালো কি মনে করছেন এরা মামা ভাগ্নে খুব পশুপ্রেমী? না, চলুন আসল রহস্যটা কি আমরা জেনে নিই। মামা ভাগ্নে কুকুরের সাথে এত প্রেম কেন? চলুন দেখে নিই। ডিসকাউন্ট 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 70% ডিসকাউন্টে আমাদের খুলনার ঐতিহ্য ডক্সি বিরিয়ানি এখন আপনার এলাকায়। চলে আসুন আমাদের প্রচার মাইকের কাছে, নিয়ে যান 30 টাকার ডক্সি বিরিয়ানি। 30 টাকা 30 টাকা 30 টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট এবারে তোর কি কাম হইছে? ও নেবো তো হইছে আর একটু বাকি আছে। ও তাড়াতাড়ি হন, খিদা লাগছে বেটা, বাড়ি যাবো এখন। আপনার এলাকায় নেবো ওই শুনছেন মাইকে কি কষ্ট মাইকের কাছে বেটা, ওই কইতেছে 30 টাকা কি বিরিয়ানি না কি ব্যস্ত আছে 30 টাকা পেলে নেবো। আমার মন চাই মেলা দিন একটু বিরিয়ানি খামু। হ্যাঁ বেটা তুই কি বলো তো বড় 30 টাকা কি দিতে আছে? খাসি না গরু না কুত্তা? আর সুন্দর বিরিয়ানি তো। হ্যাঁ বেটা তুই খাইয়ে দেখছ? একটু খাওয়ান নেবো, খাওয়া বেটা, বাড়ি যাই পেট ভরে সাদা ভাত খাবো। মেলা খিদা লাগছে, বহুত দিন বিরিয়ানি খাই না, নেবো একটু খাওয়া। পরে কিন্তু মরে কিছু কইতে পারবি না। না কমন। ঠিক আছে আচ্ছা। ডিসকাউন্ট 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 70% ডিসকাউন্টে আমাদের খুলনার ঐতিহ্য ডক্সি বিরিয়ানি এখন আপনার। ও ভাই এই কিসের বিরিয়ানি 30 টাকা ব্যস্ত আছেন? ডক্সি বিরিয়ানি ভাই। কিসে কি দিয়ে রাঁধছেন? খাসির মাংস। কই দেখি একটু দেখান দি। দেখছেন ভাই কত বড় বড় এ মামু আপনি মিথ্যা কথা কন কে? এটা কুত্তার বিরিয়ানি। এ তুই কি আমার বাক্স লাডে উঠাবি ভুলভাল কথা কইয়া? মামু মোর ভুল হয়ে গেছে মামু। ও মামু মুই কমু এইটা হচ্ছে যে চাইনা খাসি। চাইনা খাসি চাইনা। মোর মুখ দিয়ে মানুষ বলতেই তো ভুল না, মানুষ তো মুখ দিয়ে ভুল কইয়া ফেলাইছে ভাই। এটা হচ্ছে চাইনা খাসির মাংস। আচ্ছা তা দেন মোর ভাই কয় প্লেট দেমু ভাই? তুই খামুই খামু না। কয়টা দেমু ভাই? দুটো দেমু না একটা দেমু? আমারে একটা আগে দেন, মুই আগে খাই। একটা খাইয়ে টেস্ট করবে মামু। দে হ্যাঁ ভাই নেবো আমি একটা মজা নেও নেও ভালো লাগে। টান দে টান দে টান দে। মামু কি বাসা বাসলাম। দেখ নে তোরে কইছি না খাবার দেওয়ার আগে টাকাটা নিয়ে নিবি। আলার পলারা জুলার খাওয়া খাইয়া ঘেউ ঘেউ শুরু করছে। মামা মোর ভুল হয়ে গেছে, এরপরে দেওয়ার আগে টাকা নিয়ে নিমু। তাই করতে হইবে, নাহলে কিন্তু ব্যবসা লাটে উঠবে। টাকা আগে নিয়ে নিবি। দেখ নে বিরিয়ানির নামটা চেঞ্জ করবো চিন্তা করছি। তা কি নাম দেবেন মামু? চাইনিজ হটডগ বিরিয়ানি দেবো, কেমন হয় না মামু? সেই রকমের হইবে হবে না? হ্যাঁ চলো মামু তাহলে একটা পজিশন বুঝে টান দাও। হয় মামু দান দাম ওকে ভালোই হইবে। দাও টান দাও টান দাও। 30 টাকা 30 টাকা মাত্র 30 টাকায় হট ডগ বিরিয়ানি। চলে আসুন আমাদের প্রচার। আরে শালা 30 টাকা বিরিয়ানি! খুলনাতে বড় বড় রেস্টুরেন্টের শালা 300-400 টাকা করে দাম, তাহলে 30 টাকা যখন পাইছি তাহলে সারা যাবে না। 30 টাকা 30 টাকা মাত্র 30 টাকায় হট ডগ বিরিয়ানি। এ মামু 30 টাকা কিরম বিরিয়ানি দিচ্ছো? মামু আমাকে বিরিয়ানি তো আসলে 100 টাকাই দাম। তুমি যে কইলা 30 টাকা দাম। মামু আমরা 70% ডিসকাউন্ট দিছি, মানে 70% ডিসকাউন্ট। 100 টাকাই দাম, 70% ডিসকাউন্ট দেওয়ার কারণে 30 টাকায় বেচতে পারছি। কোম্পানির পাবলিসিটির জন্য এই কম এই ডিসকাউন্টটা দেওয়া। তাহলে আমারে এক প্লেট দাও। এ মামু আগে টাকা দেন। এই আবার ঘেউ ঘেউ করবেন। কি আর গাও গো? কি কইলি? এ বাবা কি কয় খাইয়ে বলে গউ গউ করব? কি হইছে? ওরে মারলেন কে?
মামা ওর কথা কিছু মনে করবে না, ওরে সামনের মাসে কুত্তায় কামড় দিয়েছে, ও তাই? তার থেকে ও উল্টা পাল্টা করে। ও আচ্ছা ঠিক আছে দেন। এই মামা টাকা দেন। এই যে মামু, টাকা ফেরত দে। বাইক নে, বেচা কিনা তো আজকে ভরপুর বেচলাম, শেষ হয়ে গেছে, চল বাড়ির দিকে যাই। আচ্ছা চলেন মামা। চল টান দে, গাড়ি টান দে। ডিসকাউন্ট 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 70% ডিসকাউন্টে আব্বা, ওই যে আমাদের বিরিয়ানি, খুলনার বিরিয়ানি মেলা দিন ঐতিহ্য খাই না, তুমি খাও? ডক্সি বিরিয়ানি 30 টাকার এখন বিরিয়ানি? আপনার এলাকায় 30 চলে টাকার বিরিয়ানি আসুন, কি খাও? আমাদের খাও। প্রচার মাইকের কাছে খাই না। নিয়ে যান 30 টাকার ডক্সি বিরিয়ানি। 30 টাকা 30 টাকা দাঁড়ান, দাঁড়ান, 30 দাঁড়ান, টাকা। দাঁড়ান। মে ভাই ভাই বিরিয়ানি লাগবে না? মে ভাই মোর পোলারে 1 প্যাকেট বিরিয়ানি দেন দি। আচ্ছা ভাই, এক প্লেট। 30 টাকায় বিরিয়ানি ভালো হবে না? কি কোন ভাই, ভালো হবে মানে আমরা নিজেরা বাড়ি খাই। তাহলে এক খাইয়ে প্যাকেট দেন, আমি এক সুস্বাদু প্যাকেট ভাই। দেন। এক গেরান প্লেট ভালো দিলেই নাকি তো ভাই, একসে? 2 প্লেট দিব, আপনি খাবেন না? আব্বা ভালো গেরান ভালো হবে। দেন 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 ভাই। ভাই টাকাটা দেন নাকি? এই নাম ভাই বিরিয়ানি। আপা, চলো আমরা ওই ব্যাংকে দেন খাবার। চল ওনে বই। মেলা দিন বিরিয়ানি খায় না মোর বাবাই। আব্বা খাও। বাহ, খুব মজা হয়েছে। ভালো হয়েছে, একদম ভালো। হয়। খাও। Go. গো গো পাকি গো কুত্তা কম মে টাকে গো গো কি হইছে আব্বা গো আব্বা গো গো আলার বলা তো চলে গেছে গো আব্বা গো গো ও ভাই গো। আচ্ছা ইন্সপেক্টর রানা, জি স্যার। তোমার কি ওই দিনের কথা মনে আছে নাকি? কোন দিন স্যার? আরে আমরা যে ওই সুলতানি নগরে ইনভেস্টিগেশন করতে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ মনে আছে স্যার। ওই যে লাশের পাশে শিহাব হয়ে পড়েছিল লাশ দেখে, ওই তখন যে লাশ যে উঠে বসলো তখন তো উনি পুরো অজ্ঞানী হয়ে পুরো অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন দেখি অর্ডার দাও। দেখেন স্যার। ফুচকার এত দাম কেন? স্যার বর্তমান যে দেশের পরিস্থিতি, আটার দাম তেলের দাম বাড়ছে, তাহলে ফুচকাওয়ালারা কি করবে বলেন স্যার? এত দাম দিয়ে আমরা যদি ফুচকা খাই, আমরা সরকারি লোক, আমরা কয় টাকা বেতন পাই? আমরা এত টাকা দিয়ে তো আমাকে টাকা দেওয়া লাগবে নাকি? তো নল ঠেকায় ধরবো, এমনি দিব। একদম নয় টাকায় দেন দিয়ে গেছে। হ্যালো আপনি কেডা? হ্যাঁ আমি এসিপি তার সেরা শোয়েব বলছি। ও আপনি তার সেরা না বাল সেরা মোর যায় আছে না। আপনি কি সিআইডি অফিসার? হ্যাঁ হ্যাঁ আমি এসিপি শোয়েব বলছি, কি হয়েছে বলো? আমাকে এই জায়গায় 30 টাকা ডক্সি বেরেনি মোর পোলা খাইয়া একটু অসুস্থ হয়ে পড়ছে বুঝছেন। আপনারা আইসা যদি একটু তদন্ত করতেন মোর ভালো হইতো, মোর পোলাটা ডাক্তার দেয়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা এখানে থাকো, আমাদের লোকেশনটা টেক্সট করে দাও, আমরা আসছি। বুঝলে ইমরান? বাড়া কিছু তো বললেনই না স্যার, আমি বুঝবো কি বলেন? বিরিয়ানি। ও বিরিয়ানি স্যার খাবো। স্যার সারাদিন খালি খাই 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 খাই। কুত্তা বিরিয়ানি খাবি? আর কুত্তা বিরিয়ানি খাইতে হবে। আচ্ছা আচ্ছা চলো চল চল। আমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ওই লোক কি অ্যাড্রেস দিছিল? স্যার লোক কি অ্যাড্রেস আমার ফোনে দেবে না আপনার ফোনে দেবে? ও আচ্ছা আচ্ছা, কথা তো আমি বলছি। স্যার ও তো আমি বুঝি না। আচ্ছা ওই ওই কোচিকে ডাক ডাক দে, কোচি এদিকে এসো। এই কোচি এদিকে আসো তো। এই কোচি। কি হয়েছে স্যার? আমি কোচি? আমি সময় মতো বিয়ে করতাম না, আপনার কোনো 4টে কোচি থাকতো আমার। আচ্ছা আমার কাছে ইনফরমেশন আসে যে হ্যাঁ। তোমাদের এলাকায় কোথায় নাকি ডক্সি বিরিয়ানি বিক্রি হ্যাঁ করে। হ্যাঁ স্যার, ব্যাস এই যে আমি নিয়েছি 30 টাকা করে। দেখেন কি ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ।
দেখেন অফিসার শিহাব, তুমি কি আমাদের বদনাম করছো? না স্যার আমাদের সুনাম ছিল কবে। আচ্ছা ঠিক আছে আয় তুমি যাও। যাও স্যার তাহলে চলেন হ্যাঁ, চলেন। আমরা সামনে আগাই স্যার। 30 টাকার ডক্সি বিরিয়ানি নিয়ে যান, আমাদের কাছে আসুন। এই দাঁড়াও তো ঐতিহ্য ডক্সি বিরিয়ানি খুলনার, চলে আসুন। ওখানে ওটা কি আমাদের কাছে নিয়ে বিক্রি যান, করছে 30 টাকার মনে হচ্ছে সেই ডক্সি বিরিয়ানি ওটা। মনে হয় ডক্সি বিরিয়ানি। বিরিয়ানি এই শিহাব, ওকে ডাক দাও তো। শিহাব গেল কই? স্যার শিহাব, আরে চলো ওকে ঠেকাও। অফিসার শিহাব, স্যার খাইতে তো খুব মজা। গো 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 ও স্যার কি অবস্থা? গো গো কি হয়েছে? গো গো স্যার ঘেউ ঘেউ করতেছে কেন? এই শিহাব সমস্যা স্যার কি? আইছেন গেউ গেউ করে বললে তো আপনাকে ডাকা হইছে। আমার ছেলেটা দেন খালি গেউ গেউ করে। গেউ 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 কারণ এটা কি বিরিয়ানি? কিসের বিরিয়ানি? কি বিরিয়ানি খাও। এই ছেলেটারে ঘেউ ঘেউ করতেছে? ছেলেটারে লইয়া ডাক্তারখানায় গেছি, তা ডাক্তার কইছে উত্তর বিরিয়ানি খাইতে বলে গেউ গেউ করে। দেখ কি সমস্যা। এই থেকে তোমরা একটু আগে বিরিয়ানি বেঁচে গেল না? ঘেউ ঘেউ করে। স্যার স্যার এই যে আমার ভাইটা ধরো অফিসার শিহাব, ধরো দুজনকে নামাও। তাড়াতাড়ি শিহাব নামাও, এদের নামাও। আসসালামু আলাইকুম। আমাদের সমাজটা এতটা নিচে নেমে যাবে আসলে আমরা কখনো কল্পনা করতে পারি নাই। হ্যাঁ, অনেক শুনছি মরা মুরগি, মরা গরু, মরা ছাগল খাওয়াইছে, কিন্তু আজ আমাদের সমাজ এত নিম্ন স্তরে চলে গেছে যে কুকুরের মাংসও খাওয়াচ্ছে। যাই হোক, আসলে যে বিক্রি করছে আমি তার দোষ দিব না, আপনার মতো আমার মতো যে এই 30 টাকার বিরিয়ানিটা খাচ্ছে তাদের দোষ। আসলে 30 টাকা কি বিরিয়ানি হয় ভাই? 30 টাকায় বর্তমান দেখা যায় অনেক হোটেলে 20 টাকা 25 টাকা সাদা ভাতের প্লেট। আপনি 30 টাকায় কিভাবে এক প্লেট বিরিয়ানি কিনে খাচ্ছেন? এটা আসলে আপনি আপনার ব্রেন থেকে ভাবুন, মন থেকে ভাবুন যে আসলে 30 টাকায় বিরিয়ানি হয়। দোষ আপনার আমার, সচেতন হন আর এরকমের সস্তায় পস্তায়েন না। মুরব্বীদের একটা কথা ছিল যে সস্তায় নাকি পস্তাতে হয়, আসলে তাই হচ্ছে, সস্তায় পস্তাতে হচ্ছে। সস্তায় কোনো কিছু নিয়েন না, ফুটপাতের কোনো খাবার খেয়েন না। ভালো থাকুন, সচেতন থাকুন আর আমাদের পাশে থাকুন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।